তোমার গোপন কথাটি, শুধু আমায় বলো, আমায় গোপনে তোমার গোপন কথাটি। রূপোর কলসে ভরে রেখেছি চোখের জল। আজ আমি তোমায় স্নান করাবো। অন্ধকার মিশিয়ে পাঁজরের হাড় পুড়ে কাজল করেছি তোমার চোখে। আমি আজ কাজল পরাবো। অঙ্গে তোমার জ্যোৎস্না হলুদ মেখে দিয়ে অহংকারী সূর্যকে বলবো, নে প্রণাম কর হারামজাদা। সূর্য তোমায় প্রণাম করে চলে যাবে অস্তাচলে, ভুল বুঝতে পারা কোনো অপরাধী বালকের মতন। ছেলেবেলায় নাকের ডগায় বিন্দু বিন্দু ঘাম দেখে আমার মা বলতেন, ছেলের আমার বউ আদুরে কপাল। মায়ের কথার শৈল্পিক রূপ দেখে আমি আজ অন্ধ হব। বিষে বিষে নীল কণ্ঠ আমি, কণ্ঠনালী কেটে আমি আজ তোমায় একটা বাঁশি বানিয়ে দেব। কি ব্যাপার, হাসছো কেন? কবিতা শুনে এতই খারাপ লাগলো? এই সেরেছে। তোমার কবিতা খারাপ বললে কি আর ঘাড়ের উপর মাথা থাকবে? কেন? তোমার ভক্তকুল এসে আমায় ফাঁসিতে ঝোলাবে। তুমি তো আমার বড় ভক্ত। অনন্তের ছাই ভস্য যাই পাও তাই আঁকড়ে ধরো সর্কের মতন। বলো, হাসলে কেন? আজ আমি তোমায় স্নান করাবো। ও আচ্ছা, কবিতার লাইন শুনে? মিথিলা, আমার কেন জানি বুঝি না, এ এক অদ্ভুত শখ। শিশুর মতন তোমার গায়ে জল ঢেলে দেব, সাবান ফেনা দিয়ে ধুয়ে দেব, ছুঁয়ে দেব সব নক্ষত্র খচিত রেশমি কারুকাজ। তোমার চোখ জ্বালা করবে, আমি দুই ঠোঁটে শুষে নেব, চোখের জলে ধুয়ে দেব চোখের জ্বলন। শরীরের উত্তাপে মুছে দেব স্নানের ঠান্ডা জল। তুমি আভরণহীন বসে থাকবে, আমি তোমার শরীরে আকাশের নীল জড়াবো। থুতনি তুলে ধরে আঁচড়ে দেব শিশুর মতন ওই কালো মেঘের বিন্যাস। তারপর ঘুমোবে। ও অনন্ত, আর নয়, থামো এবার। For God's sake, hold your tongue and let me love. চেয়ে থাকো এই নক্ষত্রের দিকে। শুষে নাও যতবারও হাসনুহেনার ঘ্রাণ। সময় বেশি আর বাকি নেই মিথিলা, আমায় ভালোবাসতে দাও। কষ্ট বিরিক্ষে কাঙাল আমি স্বর্ণলতা, এক মুঠ উষ্ণতা পেলেই আর কোনো দিন নাচ ঘরের ঝুলকালি হব না কসম। প্রথম চিৎকারে মুখ ছুঁয়েছিল যে স্বর্ণ চামচ, সোনা শূন্য তাতে শীতার্ত খাদ আজ 100 ভাগ। এখন এই মেঘলা যৌবনে রোদ্দুর বলে এত যে চিৎকার হাহাকার, লক্ষ যুগ শান্তি পেতে বসে থাকা, তবুও পোয়াতি অমাবস্যা প্রতিপক্ষে পক্ষে একে একে জন্ম দেয় বুড়ো চাঁদ, সুখীদের কাব্যিক অলঙ্কার। আমি শুধু চিৎকার করে বলি, অন্ধকার এক মুঠ রোদ্দুর হও, আমি তোমার গোলাম হব। এখন আর লেখো না অনন্ত। লিখবো এখন থেকে, তোমার উষ্ণতায় ডুব সাঁতার দিয়ে মহাকাব্য লিখব। উষ্ণতা তো আমার গিলে খেয়েছে পৌষের বাতাস। আমি আর যোগ্য নই তোমার। শক্তির অবিনাশী সূত্র জানো তো মিথিলা? জানি তো, শক্তির বিনাশ নেই, শুধু রূপান্তর হয় মাত্র। মিথিলা, নিজেকে তুমি চেনো না। তুমিও তেমন একটা শক্তি, অন্তত অনন্তর জীবনে, যার কোনো ক্ষয় নেই, লয় নেই। এতদিন বুঝিনি। যতই ভুলতে চেয়েছি, যতই ঠেলে ফেলতে চেয়েছি, ততই তোমার ওই ক্ষয়হীন শক্তি আমায় জাপটে ধরেছে, সাথে চলেছে সর্বক্ষণ ছায়ার মতন। যত না ছেড়েছি, জড়িয়েছি তারও বেশি। যখন ঘৃণা করে চলে গেলে
তখনও? মিথিলা, অভিমান আর ঘৃণা কি এক জিনিস বলো? আমার বিত্ত ছিল না, বৈভব ছিল না, যোগ্যতা ছিল না তোমায় সুখী করার, একমাত্র ভালোবাসা ছাড়া। আর তুমি উঠে চলে গেলে বিত্তের হাত ধরে, আজন্ম শূন্য আমায় পরিপূর্ণ শূন্য করে দিয়ে। তারপর তোমার সাথে দেখা সাগর পাড়ের হোটেলে, কাকতালীয় ভাবে। বুঝলাম, আবার তুমি পলে পলে অনুভব করো হারিয়ে যাওয়া অনন্তকে। কিন্তু অনন্ত তো একটা মানুষ। আমি তো তোমার তেমন অনন্ত নই মিথিলা। আজ তুমি, কাল আবার নদী যাবে অন্য গতিপথে। বড় বেশি ভালোবাসি বলেই অভিমান হয় এত বেশি। একে হয়তো তোমরা ঘৃণা বলবে, অবজ্ঞা, অবহেলা বলবে, কিন্তু আমি তো জানি তোমায় এতটুকু ঘৃণা করতে পারলেও হয়তো সমাপ্ত হতো এই বিষনীল জীবন। আমার বড় ভয় করে অনন্ত। কেন, কিসের এত ভয় মিথিলা? এই যে পাখি এলো নিচে থেকে, কতদিন ধরে রাখতে পারবো আমি? পরাণে পরাণ রেখে শেকল পড়াও পাখির ভেতরে আর বাইরে। পাখি মুক্ত হবে, অবশ হবে। তুমি যেমন আছো তেমনই থাকো অনন্ত। যেমন ছিলে তেমন। বেঁধে রাখবো না। যদি এই অরণ্যে হাঁপিয়ে ওঠো, চলে যেও যখন খুশি অন্য কোনোখানে। মিথিলা, মিথিলা, তুমি কি অসুস্থ? সেই তখন থেকে তোমার কাশি হচ্ছে। ও কিছু নয়। না, চলো ভেতরে চলো, তোমার ঠান্ডা লাগছে। উষ্ণতা চাই অনন্ত। আমার আমার বড় উষ্ণতা পেতে ইচ্ছে করে।